একটা ছোট্ট নদী পাড়ের গ্রাম, নাম মাধবপুর। সেই গ্রামের এক গরিব কৃষক হরিদাস। তার সংসারে না আছে জমিজমা, না আছে টাকা, কিন্তু একটা গরু আছে, লালু। ওই গরুই তার সুখ। ওর সাথে হরিদাসের দিনের শুরু আর শেষ। লালু রে, আজকে একটু তাড়াতাড়ি চল, ধান কাটা শুরু করতে হবে। দেখলি, তুইও বুঝে গেছিস। রোদ পড়ছে, মাঠে কৃষকরা কাজ করছে। কেউ কেউ হরিদাসকে নিয়ে হাসাহাসি করছে। এই হরিদাস, তোর ওই বুড়ো গরুটা দিয়ে আর চাষ হয়? বিক্রি করে দে না ভাই। এই গরু নাকি তোর ধান কেটে দেবে? হাসিস না ভাই, লালু আমার অনেক কষ্টের সাথী। ও থাকলে আমি একা না। সবাই ঠাট্টা করলেও হরিদাস জানত ওর গরু শুধু পশু নয়, ও তার হৃদয়ের টুকরো। আকাশ কালো, দূরে মেঘ ডাকছে। লালু আর হরিদাস বাড়ি ফিরছে। চল লালু, তাড়াতাড়ি যাই, আজ মনে হচ্ছে ঝড় হবে। সেই রাতে আকাশ যেন পাগল হয়ে গেল। বজ্রপাত, ঝড়ো হাওয়া, বিদ্যুৎ চমক। হরিদাস দৌড়ে গিয়ে লালুর খোঁয়ারে ঢোকে। এক মুহূর্তে বড় গাছটা ভেঙে পড়ে খোয়ারের উপর। বজ্রের আলোয় দেখা যায় লালু পড়ে আছে মাটিতে। না রে লালু, না রে, তুই আমায় ছেড়ে যাস না। তুই ছাড়া আমি বাঁচব কিভাবে রে? আকাশ মেঘলা, পাখির ডাক বন্ধ। গ্রামের মানুষ জড়ো হয়েছে হরিদাসের উঠোনে। পরের দিন সকালে দেখা গেল হরিদাস বসে আছে লালুর নিথর দেহের পাশে। চোখে জল, মুখে কোনো শব্দ নেই। এই বুড়ো গরুটার জন্য ওর এত কান্না? ভালোবাসা বুঝলে ভাই, ধন সম্পদে নয়, মনে থাকে। তুই এখন শান্তিতে থাক লালু, তুই আমার প্রার্থনায় রে। মাঠে ধান কাটা চলছে। একলা হরিদাস লাঙল দিচ্ছে। পাশে খালি দড়ি ঝুলছে, যেখানে আগে লালু বাঁধা থাকত। সময় চলে যায়, কিন্তু কিছু সম্পর্ক থেকে যায় মাটির গন্ধের মতোই। লালু চলে গেছে, কিন্তু তার স্মৃতি আজও হরিদাসের সাথে।